টোটাল 76 স্পিকারের একটা কাউন্ট এখানে দেখা গেল। আমাদের পিওর সাউন্ড 360-র ব্যাক এন্ডে যে সাউন্ড নিয়ে আমরা যে কাজ করি, পিওর সাউন্ড মেক শিওর দ্যাট উই গেট দ্য পিওর সাউন্ড। তো তারই একটা শর্ট একটা ভিডিও বা একটা আর্কাইভ হিসাবে আমরা এটা করার চেষ্টা করলাম আজকে। টার্বো থেকে, আরসিএফ থেকে শুরু করে ইলেকট্রনিক ভয়েস, কিউএসসি, কেভি, রোড আর্ট, জেভিএল, কি ব্র্যান্ড নেই এখানে। অলমোস্ট দ্য বেসিক সাউন্ড লাইনার আমরা আজকে এখানে দেখাচ্ছি না, অলমোস্ট এভরিথিং ইজ ইন হিয়ার। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে বলছি যে আমরা শেডে যাব, শেডের মধ্যে আরও কিছু সাউন্ড রাখা আছে, আমরা সেদিকটাতে যেতে চাই। এবং এইদিকে যদি ঘোরা হয় তাহলে এদিকেও আরও বেশ কিছু সাউন্ড রাখা আছে। তো যাই হোক, আমরা শেডে যাই এবার।